আজকে আমি তোমাদের সাথে আমাদের বাড়ির ছাদের গাছের ভিডিও শেয়ার করব। এই সব গাছ আমার মা আর বাবার নিজে হাতে বসানো। করলা গাছের ছোট্ট করলাটা দেখতে খুব কিউট লাগছিল। সবজি বেশিরভাগ আমাদের গাছ থেকেই তুলে খাওয়া হয়, বাজার থেকে কমই আনা হয়। গাছের টাটকা তাজা সবজির স্বাদ কিন্তু বাজারের সবজির তুলনায় অনেক বেশি। এটা আপেল কুলের গাছ আর এটা পাতিলেবুর গাছ। এই পাতিলেবুর গাছটায় প্রচুর পাতিলেবু হয় আর এটা আমাদের চৌবাচ্চা, ওতে ছোট ছোট শিং মাছ ছাড়া আছে। 2 ধরনের মৌসুমী লেবু গাছও মা বসিয়েছে। মৌসুমীগুলো খেতেও খুব মিষ্টি। এই পেয়ারা গাছের পেয়ারাগুলো খুবই মিষ্টি হয় আর এই গাছটা ছোট হলেও এতে প্রচুর পেয়ারা হয়। এটা ছোট জুঁই ফুলের গাছ আর গাছটায় প্রচুর ফুল ফুটেছিল। এই গাছের সামনে দাঁড়ালে এর স্নিগ্ধ মিষ্টি গন্ধে মন ভরে যায়। বিকেলবেলা ছাদে গাছেদের সাথে সময় কাটাতে খুব ভালো লাগে। কিন্তু ঐশী কি আর চুপ করে বসে থাকার মেয়ে? ও এখানে নাচতে শুরু করে দিয়েছে। ওর নাচের জন্য আমাকে আর মাকে গান গাইতে হচ্ছিল, আর আমরা গান থামিয়ে দিলেই ব্যাস ওর চিৎকার শুরু, গান গাও করে। ও নাচতে খুব ভালোবাসে, যখনই সময় পায় তখনই ও নাচতে থাকে। আজকে আমাদের বিকেলটা এইভাবেই কেটেছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে।